আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? তো আজকে নিয়ে আসলাম রিয়েলমি বাডস T100 এর আনবক্সিং এবং ফার্স্ট ইমপ্রেশন। তো সাদামাটায় রিয়েলমি বক্সটা আমরা যদি আনবক্সিং সরাসরি করতে চাই তাহলে দেখতে পারবো। তো এখানে সরাসরি যে রিয়েলমি যে এয়ারবাডসের যে কেসটা এখানে এটা আছে, এবং এটা যদি আমরা এখান থেকে উপরে উঠাই দেখি নিচে সেকশনে কী আছে। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা বক্স, এবং এটা এখানে খুললে ওয়াও দেখতে পারবেন লেখা হাই। সো এটা আসলে একটা ইউজার ম্যানুয়াল। এখানে আপনি চাইলে যা যা দরকার সেসব ইনফরমেশন সব কিছু এখানে পেয়ে যাবেন। এবং এর নিচের দিকে যদি দেখেন তাহলে দেখতে পাবেন এখানে একটা টাইপ সি কেবল তারা প্রোভাইড করেছে আপনাকে, এবং এটা রিয়েলমি কালারেই অর্থাৎ ইয়েলো কালারে, যেটা দেখতে বেশ চমৎকার। এবং সাথে কিন্তু এক্সট্রা 2 ইয়ার টিপস আপনাকে দিয়েছে, যেগুলো আপনার কানের সাইজ অনুযায়ী আপনি সেট করে নেবেন। তো এখন সরাসরি চলে আসে কেসটার দিকে। কেসের উপরে যে র্যাপিংটা আছে সেটাকে আমরা সরিয়ে ফেলি, এবং এখানে এটাও আমরা নর্মালি এখান থেকে সরিয়ে ফেলি, এটাকেও সরিয়ে ফেলি এবং দেখি। এই যে নর্মালি কেসটা, এটা কিন্তু একটা ম্যাট ফিনিশ টেক্সচার সমৃদ্ধ কেস, এবং ম্যাট ফিনিশটা একটু পলিশড টাইপের, খুব একটা যে খারাপ বা ভালো আমি কোনোটাই বলবো না, অ্যাভারেজলি চলে। এবং এখন যদি এটার আমরা ঢাকনাটা খুলি, ওয়াও দেখতেই পাচ্ছেন যে ইয়েলো কালারের মানে একটা ব্যাকগ্রাউন্ড তারা দেওয়ার চেষ্টা করেছে, যেটা রিয়েলমি যে থিমটা আছে মূলত সেটার সাথে মিলিয়ে। সামনের দিকে রিয়েলমি ব্র্যান্ডিং উইথ এলইডি ইন্ডিকেটর, পিছনের দিকে টোটালি ফাঁকা, এবং নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন যে টাইপ সি পোর্ট, মানে একটা টিপিক্যাল যে কেসে যে ডিজাইনগুলো হয় ঠিক তেমনই কিন্তু এটা। এবং ঢাকনা খোলার সাথে সাথে আমি যদি হিঞ্চটা দেখি, হ্যাঁ হিঞ্চটা আসলে যথেষ্ট পরিমাণে শক্তপোক্ত, কোনো ধরনের আপনার দুর্বলতা নাই এটার মধ্যে। এবং এর যে ইয়ারবাডসগুলো আছে খুব সুন্দরভাবে প্লেসমেন্ট করা, এবং এর ভিতরে এই সেকশনটা কিন্তু আসলে গ্লসি প্লাস্টিক, এবং খুব ভালো মানের এই গ্লসি প্লাস্টিক, খুব তেমন একটা খারাপ আমার কাছে মনে হয়নি। এবং এই যে ইয়ারবাডসগুলোকে আমরা যদি এখান থেকে উঠালে দেখতে পারবো, ও থাক গেছে গা। সো এই এয়ারবাডসগুলো আমরা যদি তাকাই এবং এয়ারবাডসের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন, দেখেন শেপটা কিন্তু খুব সুন্দর এয়ারবাডসের। এই যে এই ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ চমৎকার। এবং এটাও কিন্তু একটা গ্লসি প্লাস্টিক সমৃদ্ধ, এবং উপরে যে এই টেক্সচারটা আছে সেটা আবার অন্যরকম একটু। হ্যাঁ, তো দুই রকম। এখানে একটা গ্লসি প্লাস্টিকের একটা বর্ডার দেওয়া আছে, এবং এই জায়গায় যে এয়ার টিপসগুলো আছে সেটা যথেষ্ট পরিমাণে সফট। এবং এখানে মাইক্রোফোন আছে, আমার মনে হয় নয়েজ ক্যান্সেলেশনের যে মাইক্রোফোন সেগুলো ইউজ হবে, এবং এখানেও মাইক্রোফোন আছে প্লাস চার্জিং হুক আছে। সো এই তো এয়ারবাডসের বিল্ড কোয়ালিটি। সো ওভারঅলি বিল্ড কোয়ালিটি বা ডিজাইন আমার কাছে খুব একটা ইমপ্রেসিভ না মনে হলো রেগুলার যে সব TWSগুলো আছে সেগুলোর মতো, বাট এই যে এগুলো এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। সো দেখি আসলে রিয়েলমি বাডসের এই T100 এটার মানে কেমন হবে। এটা ফুল রিভিউ তো অবশ্যই জানতে পারবেন, তাই ফুল রিভিউ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এবং খুব শীঘ্রই এটা ফুল রিভিউ চলে আসবে, সুতরাং সাথে থাকুন। আজকে আমার ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন। তো পরবর্তী যে কোনো ভিডিও না আসা পর্যন্ত আমি মোহাম্মদ জাহিদ হাসান আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।